দুধ আর মধু একসঙ্গে খেলে কি হয় জানলে চমকে যাবেন। বিভিন্ন রোগ নিরাময়কারী হিসেবে বহুকাল আগে থেকেই দুধের সঙ্গে মধু মিশিয়ে খাওয়ার প্রচলন চলে আসছে। মধুর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান। দুধের মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন বি এবং ভিটামিন ডি। রয়েছে ক্যালসিয়াম, প্রাণীজ প্রোটিন, ল্যাকটিক অ্যাসিড। দুধ ও মধু যখন একসঙ্গে মেশানো হয় এটি আরও স্বাস্থ্যকর হয়ে ওঠে। এই ভিডিওটিতে আমি আপনাদের আটটি কারণ বলবো যার জন্য আপনারা অবশ্যই দুধ এবং মধু খাবেন। তো চলুন শুরু করা যাক। এক, মানসিক চাপ কমায়। গরম দুধ এবং মধু একসঙ্গে মিশিয়ে খেলে স্নায়ুর ওপর ভালো প্রভাব ফেলে। এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে। মানসিক চাপ বেশি থাকলে দিনে দুবার এই দুধ এবং মধুর মিশ্রণ খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। দুই, ঘুম ভালো করে। দুধের মধ্যে মধু মিশিয়ে ঘুমের এক ঘন্টা আগে খেলে এটি মস্তিষ্কের ওপর ভালো প্রভাব ফেলে। মধু মস্তিষ্ককে শিথিল করে এবং ভালো ঘুমে সাহায্য করে। তিন, হজম ভালো করে। পেট ফোলা ভাব বা হজমের সমস্যা হলে গরম দুধ এবং মধুর মিশ্রণ খেয়ে দেখতে পারেন। এটি পাকস্থলী থেকে গ্যাস বের করে দিতে সাহায্য করে এবং পেট ব্যথা কমায়। চার, হাড়ের জন্য খুবই উপকারী। দুধের মধ্যে রয়েছে ক্যালসিয়াম আর মধুর মধ্যে রয়েছে রোগ নিরাময়কারী উপাদান। তাই দুধ এবং মধুর মিশ্রণ হাড়ের জন্য খুবই ভালো। এটি হাড়কে শক্তিশালী করে এবং ক্ষয় রোধে সাহায্য করে। পাঁচ, শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। সকালবেলা গরম দুধের মধ্যে মধু মিশিয়ে খেলে কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং সারাদিন শরীরের শক্তি যোগাতে সাহায্য করে এই মিশ্রণটি। ছয়, পাকস্থলীর সংক্রমণের সঙ্গে লড়াই করে। মধুর মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান পাকস্থলীর সংক্রমণের সঙ্গে লড়াই করে। তাই পাকস্থলী ভালো রাখতে এই মিশ্রণ খেতে পারেন। সাত, তারুণ্য ধরে রাখে। মধু এবং দুধের মিশ্রণ খাওয়া বার্ধক্যের আগমনকে ধীর করে। তারুণ্য ধরে রাখার জন্য এই খাবার শতবর্ষ ধরে ব্যবহৃত হয়ে আসছে। আট, মনোযোগ বাড়ায়। মধু মস্তিষ্কে ভালো প্রভাব ফেলে আর দুধ মস্তিষ্কে কর্মক্ষম রাখতে সাহায্য করে। দুধ এবং মধুর মিশ্রণটি মনোযোগ বাড়াতে সাহায্য করে। তো বন্ধুরা, এই ছিল প্রধান আটটি কারণ যার জন্য আপনারা অবশ্যই দুধ এবং মধুর মিশ্রণটি প্রতিদিন সেবন করবেন। তো অপেক্ষা কেন করছেন? আজ থেকেই শুরু করুন মধু এবং দুধের মিশ্রণ খাওয়া। ছোড়ো ইন সোচো।